আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম করছি আনবিডি.কম থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নারীর সাজের অনন্য উপকরণ হলো কানের দুল। আর অলংকার বলতে মেয়েরা সবার আগে কানের দুল হাতে তুলে নেয়। কানের দুল হলো সেই অলংকার যা নারীর ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। একটা সময় ছিল যখন স্বর্ণ ইমিটেশন দুলের খুব চাহিদা ছিল। তো এখনও যে চাহিদা নেই তা কিন্তু নয়। তো আজকে কিছু স্বর্ণের কানের দুলের ডিজাইন নিয়ে ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন পুরো ভিডিওটি উপভোগ করা যাক।